শোনো শোনো সর্বজন অপূর্ব কাহিনী, যাহা প্রচারিল মুখে প্রভু মহামুনি। শিবলিচরিত কথা অমৃত সমান, যাহার শ্রবণে নর লভে দেব জ্ঞান। শিবলির গুণগাথা যে করে পঠন, হবে গ্রহ দোষ শান্তি অন্যথা না হয়। ধূপ দীপ আদি বহু উপচারে, ভক্তি চিত্তে যে জন পূজে শিবলিরে, অরহত শ্রী শিবলি মহাতেজবান, মহাজ্ঞানী মহালাভী মহাপুণ্যবান। তাহারো প্রভাবে দুঃখ রবে না কখন, শিবলির ব্রত সদা যে করে পালন। খাদ্য বস্ত্র অভাবেতে আছে যত নর, শিবলিচরিত কথা অহরহ স্মরণ। দরিদ্র লোভিবে বিত্ত ধনী মহাধন, শিবলির ব্রত যেবা করো এ পালন। ধনের কামনা করি ভবে নরগণ, কাল্পনিক দেব দেবী করিয়া সৃজন। করে নিত্য পূজা তারা ধন লাভ তরে, কিন্তু শিবলির পূজা বহু গুণ ধরে। লঙ্কা ব্রহ্মা শ্যামচি তিব্বত জাপা, শিবলি পূজাতে তারা অতি নিষ্ঠাবান। এসব দেশেতে যারা ধনী জমিদার, কিংবা ব্যবসাতে যারা আছে অনির্বাণ, তাদেরও গৃহেতে নিত্য শিবলির পূজা করে কায় মনোবাক্যে রাজা মহারাজা। তাহাতে অভীষ্ট সিদ্ধি যদি না হইত, কোটি কোটি
ইহা কভু না করিত। তাই বলি বঙ্গবাসী হিন্দু বৌদ্ধগণ, যতনে বলি ব্রত করিয়াচরণ, ঘুচিবে অভাব দুঃখ, নাহি রবে ব্যথা। যে জন শুনে শিব লিরব্রত কথা, অমিত্র হইবে মিত্র, ঘুচিবে শত্রুতা। জলে স্থলে রক্ষা করে যতিক দেবতা। বুদ্ধ পুত্র শ্রী শিবলি মহাপুণ্যবান, তার পুণ্য তেজে সদা পাবি পরিত্রাণ। যাত্রা কালে শিবলিরে করহ শরণ, যথা তথা নির্ভয়েতে করে বিচরণ। যক্ষ রক্ষ নাগো আদি মিত্র হবে সবে, শিবলির গুণ কথা যে জন শরিবে। সপ্তবর্ষ বয়কালে এই বুদ্ধ সুত, সর্বক্লেশ ক্ষয় করি হলো আরোহত। অতীব আশ্চর্য ইহা অদ্ভুত কাহিনী, সপ্তবর্ষ গর্ভে বাস করেছিল তিনি। তথাপি সুকৃতি হেতু না হলো মরণ। বিচিত্র কর্মের গতি কে করে খণ্ডন। সাধু সাধু সাধু। শিবলি ব্রতকথা পরিবেশনায় জুসি বড়ুয়া। শোনো শোনো সর্বজন, অপূর্ব কাহিনী, যাহা প্রচারিল মুখে প্রভু মহামুনি। শিবলি চরিত কথা অমৃত সমান, যাহার শ্রবণে নর লভে দেব জ্ঞান। শিবলির গুণগাথা যে করে পঠন, হবে গ্রহ
শান্তি অন্যথা না হয়। ধূপ দীপ আদি বহু উপচারে ভক্তি চিত্তে যে জন পূজে শিবলিরে অরহত শ্রী শিবলি মহাতেজবান মহাজ্ঞানী মহালাভী মহাপুণ্যবান তাহারো প্রভাবে দুঃখ রবে না কখন। শিবলির ব্রত সদা যে করে পালন খাদ্য বস্ত্র অভাবেতে আছে যত নর শিবলি চরিত কথা অহরহ স্মরণ দরিদ্র লোভিবে বিত্ত ধনী মহাধন শিবলির ব্রত যেবা করোয়ে পালন ধনের কামনা করি ভবে নরগণ কাল্পনিক দেব দেবী করিয়া সৃজন করে নিত্য পূজা তারা ধন লাভ তরে কিন্তু শিবলির পূজা বহু গুণ ধরে লঙ্কা ব্রহ্মা শ্যামচি তিব্বত জাপা শিবলি পূজাতে তারা অতি নিষ্ঠাবান কেশব দেশেতে যারা ধনী জমিদার কিংবা ব্যবসাতে যারা আছে অনির্বাণ তাদেরও গৃহেতে নিত্য শিবলির পূজা করে কায় মনোবাক্যে রাজা মহারাজা তাহাতে অভীষ্ট সিদ্ধি যদি না হইত কোটি কোটি লোকিহা কভু না করিত তাই বলি বঙ্গবাসী হিন্দু বৌদ্ধগণ যতনে শিবলি ব্রত করিয়া চরণ ঘুচিবে অভাব দুঃখ নাহি রবে ব্যথা যে জন শুনে শিব লির ব্রত কথা অমিত্র হইবে মিত্র ঘু
ঘুচিবে শত্রুতা, জলে স্থলে রক্ষা করে যতেক দেবতা। বুদ্ধ পুত্র শ্রী শিব বলি মহাপুণ্যবান, তার পুণ্য তেজে সদা পাবে পরিত্রাণ। যাত্রাকালে শিবলিরে করহ শরণ, যথা তথা নির্ভয়েতে করে বিচরণ। যক্ষ রক্ষ নাগ আদি মিত্র হবে সবে, শিবলির গুণ কথা যে জন শরিবে। সপ্তবর্ষ বয়কালে এই বুদ্ধ সুত, সর্বক্লেশ ক্ষয় করি হলো আরোহত। অতীব আশ্চর্য ইহা অদ্ভুত কাহিনী, সপ্তবর্ষ গর্ভে বাস করেছিল তিনি। তথাপি সুকৃতি হেতু না হলো মরণ, বিচিত্র কর্মের গতি কে করে খণ্ডন। সাধু সাধু সাধু। শিবলির ব্রতকথা, পরিবেশনায় জুসি বড়ুয়া। শোনো শোনো সর্বজন অপূর্ব কাহিনী, যাহা প্রচারিল মুখে প্রভু মহামুনি। শিবলি চরিত কথা অমৃত সমান, যাহার শ্রবণে নর। শিবলির ব্রতকথা, পরিবেশনায় জুসি বড়ুয়া। শোনো শোনো সর্বজন অপূর্ব কাহিনী, যাহা প্রচারিল মুখে প্রভু মহামুনি। শিবলি চরিত কথা অমৃত সমান, যাহার শ্রবণে নর লভে দেব জ্ঞান। শিবলির গুণগাথা যে করে পঠন, হবে গ্রহ দোষ শান্তি অন্যথা না হন। ধূপ দীপ
আদি বহু উপচারে ভক্তি চিত্তে যে জন পূজে শিবলিরে অরহত শ্রী শিবলি মহাতেজবান মহাজ্ঞানী মহালাভী মহাপুণ্যবান তাহারো প্রভাবে দুঃখ রবে না কখন শিবলির ব্রত সদা যে করে পালন খাদ্য বস্ত্র অভাবেতে আছে যত নর শিবলি চরিত কথা অহরহ স্মরণ দরিদ্র লোভিবে বিত্ত ধনী মহাধন শিবলির ব্রত যেবা করোয়ে পালন ধনের কামনা করি ভবে নরগণ কাল্পনিক দেব দেবী করিয়া সৃজন করে নিত্য পূজা তারা ধন লাভ তরে কিন্তু শিবলির পূজা বহু গুণ ধরে লঙ্কা ব্রহ্মা শ্যামচি তিব্বত জাপা শিবলি পূজাতে তারা অতি নিষ্ঠাবান এসব দেশেতে যারা ধনী জমিদার কিংবা ব্যবসাতে যারা আছে অনির্বাণ তাদেরও গৃহেতে নিত্য শিবলির পূজা করে কায় মনোবাকে রাজা মহারাজা তাহাতে ভীষ্ট সিদ্ধি যদি না হইত কোটি কোটি লোকিহা কভু না করিত তাই বলি বঙ্গবাসী হিন্দু বৌদ্ধগণ যতনে শিবলি ব্রত করিয়াচরণ ঘুচিবে অভাব দুঃখ নাহি রবে ব্যথা যে জন শুনে শিব লির ব্রত কথা অমিত্র হইবে মিত্র ঘুচিবে শত্রুতা জলে স্থলে রক্ষা করে
যতেক দেবতা বুদ্ধ পুত্র শ্রী শিবলি মহাপুণ্যবান তার পুণ্য তেজে সদা পাবে পরিত্রাণ যাত্রা কালে শিবলিরে করহ শরণ যথা তথা নির্ভয়েতে করে বিচরণ যক্ষ রক্ষ নাগোয়াদি মিত্র হবে সবে শিবলির গুণ কথা যে জন শরিবে সপ্তবর্ষ বয়কালে এই বুদ্ধ সুত সর্বক্লেশ ক্ষয় করি হলো আরোহত অতীব আশ্চর্য ইহা অদ্ভুত কাহিনী সপ্তবর্ষ গর্ভে বাস করেছিল তিনি তথাপি সুকৃতি হেতু না হলো মরণ বিচিত্র কর্মের গতি কে করে খণ্ডন সাধু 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 শিবলির ব্রতকথা পরিবেশনায় জুসি বড়ুয়া। শোনো শোনো সর্বজন অপূর্ব কাহিনী যাহা প্রচারিল মুখে প্রভু মহামুনি শিবলি চরিত কথা অমৃত সমান যাহার শ্রবণে নর লভে দেব জ্ঞান শিবলির গুণগাথা যে করে পঠন হবে গ্রহ দোষ শান্তি অন্যথা না হন ধূপ দীপ আদি বহু উপচারে ভক্তি চিত্তে যে জন পূজে শিবলিরে অরহত শ্রী শিবলি মহাতেজবান মহাজ্ঞানী মহালাভী মহাপুণ্যবান তাহারো প্রভাবে দুঃখ রবে না কখন শিবলি
খাদ্য বস্ত্র অভাবেতে আছে যত নর, শিবলি চরিত কথা অহরহ স্মরণ, দরিদ্র লোভিবে বিত্ত ধনী মহাধন, শিবলির ব্রত যেবা করোয়ে পালন, ধনের কামনা করি ভবে নরগণ, কাল্পনিক দেব দেবী করিয়া সৃজন, করে নিত্য পূজা তারা ধন লাভ তরে, কিন্তু শিবলির পূজা বহু গুণ ধরে, লঙ্কা ব্রহ্মা শ্যামচি তিব্বত জাপা, শিবলি পূজাতে তারা অতি নিষ্ঠাবান, এসব দেশেতে যারা ধনী জমিদার, কিংবা ব্যবসাতে যারা আছে অনির্বাণ, তাদেরও গৃহেতে নিত্য শিবলির পূজা করে কায় মনোবাক্যে রাজা মহারাজা, তাহাতে অভীষ্ট সিদ্ধি যদি না হইত, কোটি কোটি লোকিহা কভু না করিত, তাই বলি বঙ্গবাসী হিন্দু বৌদ্ধগণ, যতনে শিবলি ব্রত করিয়া চরণ, ঘুচিবে অভাব দুঃখ নাহি রবে ব্যথা, যে জন শুনে শিব লির ব্রত কথা, অমিত্র হইবে মিত্র, ঘুচিবে শত্রুতা, জলে স্থলে রক্ষা করে যতেক দেবতা, বুদ্ধ পুত্র শ্রী শিবলি মহাপুণ্যবান, তার পুণ্য তেজে সদা পাবে পরিত্রাণ, যাত্রা কালে শিবলিরে করহ শরণ, যথা তথা নির্ভয়েতে করে বিচরণ, যক্ষ রক্ষ নাগ আদি মিত্র হবে সবে, শিবলির গুণ
জন সরিবে সপ্তবর্ষ বয়কালে এই বুদ্ধ সুত সর্বক্লেশ ক্ষয় করি হলো আরোহত অতীব আশ্চর্য ইহা অদ্ভুত কাহিনী সপ্তবর্ষ গর্ভে বাস করেছিল তিনি তথাপি সুকৃতি হেতু না হলো মরণ বিচিত্র কর্মের গতি কে করে খণ্ডন সাধু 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 শিবলী ব্রতকথা পরিবেশনায় জুসি বড়ুয়া।